আমি সঙ্গীতা, সঙ্গীতা ধর বিশ্বাস, ঠাকুরপুকুর রসকুঞ্জ থেকে। পরিবেশবাদী সংস্থা মাই ডিয়ার ট্রিজ অ্যান্ড ওয়াইল্ডসের সহসম্পাদিকা। আমাদের এবারের সংকল্প জল সম্পদ সংরক্ষণ এবং জল সম্পদ অপচয় রোধে জনচেতনার আরও প্রসার ঘটিয়ে গণ আন্দোলন গড়ে তোলা। আমাদের এবারের স্লোগান জল ধরো জল ভরো, বৃষ্টির জল ধরে জলাশয়ে ভরে রাখা। আমরা পরিবেশ আন্দোলনের সৈনিকেরা কৃতজ্ঞতা জানাচ্ছি বর্তমান মুখ্যমন্ত্রী মাননীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি। তিনিই প্রথম এই জল ধরো জল ভরো আন্দোলনের ডাক দিয়েছিলেন। আর সেই থেকে 2011-2012 থেকে সারা রাজ্য জুড়ে জুড়ে শুরু হয়েছে অনেক রকম কাজ। আর সেই নিয়ে আমাদের আলোচনা, পর্যালোচনা এবং মূল্যায়ন। আমার আবেদন আপনার কাছে আমাদের সাথে সামিল হন। নমস্কার। নমস্কার, আমি একতা গঙ্গোপাধ্যায় কাকুড়া থেকে বলছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ডাক জল ধরো জল ভরো প্রকৃতপক্ষে পরিবেশ উন্নয়নের ডাক, গ্রাম বাংলার সার্বিক উন্নয়নের ডাক। কৃষি, মৎস্য চাষ, পশুপালন এবং উদ্যান সম্পদ বিকাশের ডাক, সমগ্র বাস্তুতন্ত্র এবং জীববৈচিত্র্য রক্ষার ডাক। সে কারণে এবারে আমরা আমাদের ভাবনা রেখেছি জল ধরো জল ভরো। আমি পাপিয়া দত্ত, উত্তর চব্বিশ পরগনা বিরাটি থেকে বলছি। আমরা 771 জন কলাকুশলী পরিবেশ সুরক্ষা আন্দোলনের বেদিমূলে সাংস্কৃতিক শ্রদ্ধার্ঘ্য নিবেদনে ব্রতী হয়েছি। আমাদের লক্ষ্য পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে থাকা বাঙালির কাছে এই বার্তা পৌঁছে দেওয়া এবং এই সংখ্যাকে 10,000-এ উন্নীত করা। নমস্কার। নমস্কার, আমি কাবেরী ঘোষাল গার্ডেন ব্রিজ থেকে। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, পরিবেশ সুরক্ষা নিয়ে আপনারা কবিতা লিখুন, আবৃত্তি করুন, আমাদের সঙ্গে সামিল হন। একজন বাচিক শিল্পী হিসাবে আপনাদের কাছে আমার এটা স্বনির্বন্ধ অনুরোধ। জল ধরো জল ভরো বন্ধু, ভরো পুকুর খানি, ফেলো না ফেলো না বন্ধু জল রত্ন খানি, জল রত্ন খানি। জীবন তোমার হবে সুন্দর, জীবন তোমার হবে সুন্দর জলখানি ধরিলে। ঝুমুর গানের তালে তালে যাই সে কথা বলে, ধামসা মাদল বাঁশির সুরে যাই সে কথা বলে। জল ধরো জল ভরো বন্ধু ভরো পুকুর খানি, ফেলো না ফেলো না বন্ধু জল রত্ন খানি। জীবন তোমার হবে সুন্দর, ঝুমুর গানের তালে তালে যাই সে কথা বলে, ধামসা মাদল বাঁশির সুরে যাই সে কথা বলে।
কাটবে জীবন, হাসি মুখে কাটবে জীবন জল ধরার ফলে, ঝুমুর গানের তালে তালে যাই সে কথা বলে, ঝামসা মাদুল বাঁশির সুরে যাই সে কথা বলে, জল ধর জল ভর বন্ধু ভর পুকুর খানি, ফেলো না বন্ধু জল রত্ন খানি, জীবন তোমার হবে সুন্দর, জীবন তোমার হবে সুন্দর জল খানি ধরিলে, ঝুমুর গানের তালে তালে যাই সে কথা বলে, ধামসা মাদুল বাঁশির সুরে নমস্কার, আমি দীপ্তি দাস হাওড়া থেকে। পরিবেশ সুরক্ষিত আন্দোলনের সৈনিক হিসাবে আমরা সকলে এক হয়েছি। আমার অনুরোধ, আপনারাও সকলে আমাদের সাথে সামিল হন নতুন কোনো পরিবেশ সংক্রান্ত সুর করা গান ও কবিতার মাধ্যমে, পাঠিয়ে দিতে পারেন আমাদের কাছে। জল বাঁচাও প্রাণ বাঁচাও, এই উদ্যোগ সম্প্রসারিত হোক সকলের মাঝে। সঙ্গীতশিল্পী হিসাবে আমার এইটুকু আবেদন আপনাদের কাছে, ধন্যবাদ। নমস্কার, আমি শিল্পী রায় ভট্টাচার্য কৃষ্ণনগর নদীয়া থেকে। পরিবেশ রক্ষার উদ্দেশ্যে আমরা রাজ্যের অসংখ্য শিল্পী, সঙ্গীত, নৃত্য, বাচিক ও নাট্যশিল্পী মাই ডিয়ার ফ্রেন্ডস অ্যান্ড ওয়াইল্ডস সংস্থায় সামিল হয়েছি। আমাদের লক্ষ্য পরিবেশ ও প্রকৃতির সম্পদ রক্ষায় গণ আন্দোলন গড়ে তোলা। সকল শিল্পীর কাছে আমাদের প্রার্থনা, আমাদের সাথে আপনারা সামিল হন, আপনার সৃষ্টি পরিবেশ রক্ষার কাজে দিন। পরিবেশ ভিত্তিক গান, গীতিয়ালেখ্য, আঁকা ছবি, বিভিন্ন রকম কবিতা আমাদের কাছে পাঠান। আপনাদের এলাকার পরিবেশ ভিত্তিক ছবি ও খবর পাঠান। সারা বিশ্বে ছড়িয়ে থাকা বাংলা ভাষীদের কাছে আমাদের অনুরোধ, তারাও নিজের সৃষ্টি ও অভিজ্ঞতা পাঠিয়ে আমাদের এগিয়ে চলার পথে উৎসাহিত করুন। নমস্কার। নমস্কার, আমি ইন্দ্রাণী, টালিগঞ্জ নেতাজি নগর থেকে। বর্তমানে আমরা 771 জন শিল্পী পরিবেশ সুরক্ষা আন্দোলনের বেদিমূলে আমাদের সাংস্কৃতিক শ্রদ্ধার্ঘ্য নিবেদনে ব্রতী হয়েছি। আমাদের লক্ষ্য 10,000 শিল্পীকে সম্মিলিত করে বাংলার প্রতিটি মানুষের কাছে এবং সারা বিশ্বে ছড়িয়ে থাকা সমস্ত বাঙালিদের কাছে পরিবেশ সুরক্ষার বার্তা পৌঁছে দেওয়া। আপনারাও আসুন না, আমাদের সঙ্গে সামিল হন। ধন্যবাদ। নমস্কার, আমি দোয়েল মান্না হাওড়া থেকে বলছি। জলসম্পদ সংরক্ষণ ও জলসম্পদ অপচয় রোধে আপনারা আমাদের সঙ্গে সামিল হন।